হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আনবক্স করব উডেন পাজল। তো এটা মূলত কিউব উডেন পাজল। এটা ইউজড, অনলাইন থেকে আমি ইউজড পাজল কিনেছি। তো দেখা যাক কেমন হয়েছে পাজলটা। আগে কাটা শুরু করি। ইউজড যেহেতু, সো অতটা লুকটা নিউ লাগবে না। খুবই সুন্দর, পুরাটাই উডেন। দেখি আগে এটা খুলে নিই। ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা, পেছনে কি লেখা আছে দেখি। এটা মালিসা অ্যান্ড ডগ ডিজনি প্রিন্সেস উডেন কিউব পাজল, 16 wooden cubes to create 6 scenes। তার মানে এখানে 6টা আছে, সিন আছে 6টায়, 6টায় মূলত। আচ্ছা, এই পাশে 4টা করে মিলাতে হবে। দেখেন পুরাটা, এটা ট্রেটা তো, এটা তো বোর্ডের, মানে এটা তো কাঠের বা উডেনের, আর এইগুলোও পুরা উডেনের। টেকসই, অনেক টেকসই। এটা সহজে ভাঙবে না, উডেন হলে বেশি ভালো। আর তারা অনেকবার খেলতে পারবে, আর পড়লেও ভাঙার কোনো চান্স থাকবে না। এটা অনেক দিন টিকবে, অনেক দিন ধরে এরা খেলতে পারবে। সো দেখেই বোঝা যাচ্ছে একটু ইউজড। সো কোনো ব্যাপার না, কারণ এগুলা যখন নতুন কেনা হয় তখন দেখা যায় যে অনেক দাম পড়ে। জিনিসটা খুব ভালো লেগেছে, এই জন্য এটা আমি অর্ডার দিয়েছি। সো মিলিয়ে দেখি পারি কি না, কারণ টাফ মনে হচ্ছে আমার কাছে। তারপরও একটা মজার, আমার পাজল মেলাতে খুব ভালো লাগে, কারণ এটা কিছু মাথা খাটাতে হয়, দেখা যায় হয় না। তারপরও আমার যেহেতু মেয়ে আছে, সে খুব পছন্দ করে এইগুলা, আর সে ভালো মেলাতে পারে, এই জন্য মূলত ওর জন্যই আমি পাজলটা কিনি। তো এখানে 6 সিন আছে, দেখি কোনটা মেলানো যায়। আমি এটা মারমেইড মেলাবো। মারমেইড, দেখা যাক পারি কিনা, কতক্ষণ লাগে। সো মারমেইডের আমার এইখানে যেহেতু বুঝতে হবে, পাজল মেলাতে গেলে মাথা পাগল হয়ে যাবে, কারণ একটা কিউবের মধ্যে 6 ডিজাইন। সো আমি এই বের করতে গেলে আমার মাথা পাগল হয়ে যাবে। সো এই মাথা যাতে পাগল না হয়, আমাকে সেরকম সিস্টেম বের করতে হবে। এই ফ্রেমের এই কোণাটা হচ্ছে গ্রিন, সো আমাকে গ্রিন দেখতে হবে, আর ভিতর অংশটা আমাকে দেখতে হবে কি কি কালার আছে। সো এই যে ডিপ গ্রিন আছে, আর রেড হেয়ার আছে, ভালো একটা ফিশ আছে। সো এটা দেখে আমাকে এখন আগে খুঁজতে হবে ফ্রেমটা কি কি কালারের আছে। সো এইটার ফ্রেমের যে কোণার যে কালারটা, এটা হচ্ছে গ্রিন। সো আমাকে বের করতে হবে যে গ্রিন কোনটা। আচ্ছা, এটা হচ্ছে গ্রিন। সো আমি একসাথে করি একবারে। আর হ্যাঁ, এটাও একটা গ্রিন। আগে আমি ফ্রেমের গুলা বের করব, ফ্রেমের যে কোনার অংশটা ওইটা বের করব। আর এটা আমি পেয়ে গেছি, কারণ এটা হচ্ছে দেখে বোঝা যাচ্ছে যে মারমেইডের গ্রিন অংশ। এটা মারমেইডের মাথা, দেখে বোঝা যাচ্ছে রেড হেয়ার, কারণ অন্য কারোর রেড হেয়ার নাই। তারপর এটা, এই যে আরেকটা অংশ গ্রিন, ভিতরের অংশটা আমি পেয়ে গেছি। এটা খুবই মজার পাজলটা, একবার যে শিখে যাবে মেলাতে, সে খুবই পছন্দ করবে। এই একটা গ্রিন, এই যে একটা গ্রিন, এই যে এর ভিতরে একটা ফিশের ইয়েলো কালার আছে, আর রেড হেয়ার। আমার প্রায় সব হয়ে যাচ্ছে। এই যে রেড হেয়ার, আমার ভিতরের অংশটুকু আমি বের করে ফেলেছি। আশা করি খুব তাড়াতাড়ি পেরে যাব। এটাও গ্রিন ফ্রেম। এই যে আবার ফিশের আর এক অংশ, আর এটাও একটা গ্রিন, একটা, এগুলো হচ্ছে কোনার অংশটা। সো এই একটা পেয়ে গেছি, আর এটাও একটা গ্রিন। সো আমি গ্রিনের এই ফ্রেমগুলো সব কিছু সাজিয়ে নিয়েছি। এরপর আমি এটা দেখে দেখে এটা মেলাবো, এটা মেলাবো যেহেতু মারমেইড। সো আমাকে আগে, আচ্ছা আমি এটার উপরেই দিই, তাহলে ট্রের উপরে দিলে সুবিধা হবে, যেহেতু এইটার এই অংশ আমি এইটা মাঝখানে দিব।
তারপর এইটার অংশ দেখি এটা মেলে কিনা। না, এটা মিলবে না, এইটা মিলবে না। এটা দেখি, মারমেইডের অংশ একটা মিলে গেছে। আর এটা হচ্ছে ফিশের মাথা, যেহেতু এটা আমি একসাথে করেছি, তাহলে এই অংশটা কোথায় যাবে? এই অংশটা এই উপরে আসবে। আর এইটা হচ্ছে মারমেইডের একটা অংশ। আর এই অংশটা যেহেতু চুল, এই যে রেড হেয়ার, না মিলছে না, এটাও মিলছে না, এটা এই যে মিলে গেছে, তার মানে এটা আরেকটু সরিয়ে দিতে হবে, দিলে জাস্ট মিলবে। আর এটা একটা কোনার অংশ, এখানে রেড হেয়ার আছে, তার মানে এই যে এটা মনে হচ্ছে মিলে গেছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আর এটাও কোনার অংশ, দেখি আর একটু ওয়েট করি। এটা একটু অংশ এই যে এটার সাথে মিলে গেছে। আর এটা এই যে হাত, দেখে বোঝা যাচ্ছে হাতটা উল্টে গেছে। এই যে আমার তো প্রায় অর্ধেক হয়ে যাচ্ছে। এইভাবে যদি আমি সিস্টেম করে যদি বের করে আমি পাজলটা মেলাতে পারি, খুব তাড়াতাড়ি মেলানো হয়ে যাবে। এর আগেও অনেক পাজল মিলিয়েছি, আমার মেয়ের বদৌলতে অনেক পাজল মেলানো হয়, আমার খুবই ভালো লাগে। এইটা আমি মিলাই, আমার মেয়ে সহজেই খুব তাড়াতাড়ি মেলাতে পারে। ওরটা দেখলে আমি আরও বেশি পাগল হয়ে যাই যে ও এত ভালো করে করতে পারে। সো এটা একটু হলুদ অংশ আছে, মনে হচ্ছে এটা ফিশের কোনো একটা অংশ। হ্যাঁ, এটা এর সাথে ম্যাচ হয়েছে। আর দেখি এটা কিসের সাথে, আই থিঙ্ক এটার সাথে মিলেছে, এটার সাথেই মিলবে আশা করি। দেখি শেষ পর্যন্ত কি হয়। আর এই অংশটা যেহেতু, দেখি এটার সাথে হয় কিনা। হ্যাঁ হ্যাঁ, হয়ে যাচ্ছে। এটার সাথে এটা মিলবে না যেহেতু, সো এটাও তো মিলছে না। তাহলে দেখি এইটার সাথে এটা মিলে কিনা। হ্যাঁ, ওয়াও। আর এটার সাথে এটা মিলে কিনা দেখি, একটু একসাথে একবারে দেখাই। আর এটা একটা প্রবলেম হয়ে গেছে, ওটা ট্রে বানিয়েছে ঠিকই, পিকচারটা দিয়েছে পেছন দিকে, সো বোঝা যাচ্ছে না। মিলে গেছে, আপনাদেরকে আর একটু দেখিয়ে দিই। আমি এই যে মারমেইডটা আমি মিলিয়েছি। সো এই যে দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর একটা মারমেইড, সম্পূর্ণটাই মিলে গেছে। সো আমার আজকের ভিডিওটা শেষ করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও, বাই।